সব কষ্ট দেখাতে নেই চোখের জলে, কিছু কষ্ট উড়িয়ে দিতে হয় হাসির ছলে। আমি তোমার ছুতে গিয়ে বারবার দুঃখ ছুঁয়ে ফিরি। মানুষের মুখের ভাষা যখন অসহায় হয় তখন চোখের পানি কথা বলে। স্বার্থপর এই শহরে মিথ্যা হাসি নিয়ে বেঁচে থাকতে হয়। আলো না অন্ধকারই ভালো, কারণ অন্ধকারে চোখের পানি কেউ দেখতে পায় না। তবে গেছি সবার কাছে, এখন আর আগের মতো সবার কাছে মিঠা লাগি না। ভালো কেউ রাখে না, ভালো নিজেকে থাকতে হয়। মানুষ হারাইও না, হারাইলে আর ফিরে পাইবা না। যার আশা যত বেশি জীবনে তার দুঃখও তত বেশি। একাকিত্বের খাতায় যে কষ্টগুলো থাকে সেই কষ্টগুলো বোঝার ক্ষমতা কারো নেই। যোগ্যরা ও মেধাবীরা কখনোই তার প্রাপ্য জিনিস পায় না, এটাই জগতের নিয়ম। সময়ের স্রোতে দেখেছি বন্ধুরা এক এক করে নাই হয়ে গেছে। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। ছেড়ে যাওয়া মানুষগুলো একটা শিক্ষা দিয়ে যায়, নিজের পায়ে দাঁড়ানো কতটা প্রয়োজন। আমি সে যার কাছে সবাই গল্প বলতে আসে কিন্তু শুনতে আসে না কেউ। কিছুদিন কয়েকদিন, তারপর এইভাবে তুমিহীন অনেকদিন। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটি তোমাকে ব্যথা দিবে, অন্যটি তোমাকে বদলে দিবে। এই যুগে কে দেয় আপনি, মানুষের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার স্থানে মরিচা পড়ে গেছে। যেখানে আপনার সম্মান নেই আপনার উচিত কৌশলে সেই স্থান ত্যাগ করা। না সইতে পারি না কাউকে বলতে পারি, ভেতরটাই তীব্র যন্ত্রণায় বেঁচে আছি। সব মানুষই নিজের মতো করে বাঁচতে চায়, অথচ আর কিছু মানুষ অনুপ্রেরণার নামে বাঁচার ইচ্ছের মৃত্যু ঘটায়।